হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে অরপ্যাট সিলিং ফ্যান, তাও আবার খুব কম দামের মধ্যে। এবং আমরা দেখব যে এই ফ্যানের মধ্যে কি কি ফিচার্স আছে। এবং ওয়ান স্টার ফ্যান, আগেকার যে ফ্যানগুলো ছিল সেগুলো কোনো স্টারই ছিল না, এবং এগুলোর যে ওয়াটগুলো হতো সেগুলো কিন্তু 65 থেকে 70 ওয়াট বা 75 ওয়াট এরকম রেট মানে ওয়াট হতো। তো সেই হিসাবে এখনকার যে ফ্যান ওয়ান স্টার যেগুলো চলে এসেছে সেগুলো কিন্তু অবশ্যই 50 ওয়াট থেকে 55 ওয়াটের মধ্যে থাকবে। তো এদিক থেকে কিন্তু কারেন্টের একটা সেভিং হচ্ছেই। তো আমরা এই ফিচার্সে দেখব যে অরপেটটা যেটা আমাদের কাছে আছে, এই হলো অরপেটের সিলিং ব্যাস, এটাই আনবক্সিং এবং রিভিউ করবো বন্ধুরা। তো এবার লাইভ প্রুফ আজকে তোমাদেরকে দেখাবো। এই যে ব্লেডগুলো হয়, অ্যাকচুয়ালি এগুলো অ্যালুমিনিয়াম না লোহার ব্লেড, এগুলো আমি সব এই ডিটেলসের ভিতরে বলবো বন্ধুরা। এবং প্রাইস তো থাকছেই। তো বন্ধুরা, আমার চ্যানেল নতুন আছে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা আগের থেকে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। প্যাকেজিং ঠিক এরকম তোমরা দেখতেই পারছো। এখানে যে ফ্যানের যে ব্র্যান্ডটা আছে সেটা কিন্তু অরপেট কোম্পানি, দেখতেই পারছো। তো খুব ভালো একটা ব্র্যান্ড। তো অরপেট কোম্পানির যে মডেলটা হবে এটা কিন্তু এয়ার ফ্লোরা নামে আছে ফ্যানটার মডেল নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছ 100% পিওর কপার ওয়্যার মোটর লেখা আছে। এখানে যে কয়েলটা আছে সেটা কিন্তু 100% পিওর কপার। তো এখানে কোনো মিক্স নেই। আর এখানে যেই পাওয়ার সেভিং গার্ডটা দেওয়া আছে কিন্তু ওয়ান স্টার ফ্যান। তো এখন যে নতুন 2023-এ যতগুলো ফ্যান দেখতে পারবে ব্র্যান্ডের মধ্যে সবই কিন্তু ওয়ান স্টার চলে এসছে। তাতে কিন্তু যে যে সেভিংসটা হয়, কারেন্ট সেভিং কিন্তু অনেকটাই কম। আগে যেমন 65-80 ওয়াট এরকম 75 ওয়াটের ছিল, তো এখন কিন্তু 50 থেকে 55 ওয়াটের মধ্যে চলে আসছে। তো এখানে যে ওয়ারেন্টিটা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে এই ফ্যানটার। তো এখানে দেখতেই পাচ্ছ 2 ইয়ার্স ওয়ারেন্টি অন মোটর। তো আমি এই সাইডে একটু চলে যাই। তো এখানে অরপেটের হচ্ছে বিএলডিসি যে ফ্যান, তো বিএলডিসি ফ্যান অরপেট যে বের করেছে তার কিন্তু এখানে লোগো দেওয়া আছে। তো এখানেও বন্ধুরা দেখতে পাচ্ছ। তো আমি এই পাশেটা দেখে নিই। তো এখানে যে এয়ার ফ্লোরা ব্রাউন কালার আর এখানে কিন্তু আইভরি কালার, এই দুটো অ্যাভেলেবেল আছে। তো আমি সরাসরি এখন এই সাইডে চলে গেলাম। তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছ কালার লেখা আছে ব্রাউন, দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে কিন্তু যে মডেল নাম্বার দেওয়া আছে এয়ার ফ্লোরা নামে, আর নেট কোয়ান্টিটি একটাই যেহেতু আছে সেখানে 1 পিস লেখা আছে এখানে। আর ভোল্টেজ যেটা আছে 230 থেকে 230 ভোল্ট দেওয়া আছে এখানে। আর এটা কিন্তু 1200 ফ্যান মানে 48 ইঞ্চি। আর এটা কিন্তু মান্থ অফ ইয়ার যেটা লেখা আছে ডিসেম্বর 2022-এর। আর এমআরপি বন্ধুরা যেটা লেখা আছে 1955 টাকা। সঙ্গে থাকো অবশ্যই রিয়েল প্রাইস বলবো। আর এই ফ্যানটার একটা সুবিধা বন্ধুরা, 2 বছরের মধ্যে কোনো কিছু ডিস্টার্ব হলে এখানে তোমরা কিন্তু টোল ফ্রি যে কাস্টমার কেয়ার নাম্বার আছে এখানে কল করে, অবশ্যই কল বুকিং করে সেটা সমাধান যেটা হবে সেটা কিন্তু অবশ্যই তোমরা এখানে জানিয়ে তোমরা ঠিকঠাক করে দিতে পারো 24 ঘন্টার মধ্যে। তো বন্ধুরা চলো ভিতরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কিভাবে কোনটা লাগাতে হয় সেটার কিন্তু প্রসেসিং এখানে দেওয়া আছে। তো ভিতরে আমি চলে যাই। তো ফার্স্ট এখানে ডাউনলোড দেখতে পাচ্ছ ব্রাউন কালার, দেখতেই পাচ্ছ। যে ব্র্যান্ডেড কোম্পানির বন্ধুরা প্রত্যেকটা আমি ডাউনলোড দেখেছি সবই কিন্তু ভালো হেভি ওয়েটের মধ্যে থাকে। তো আমি এটা সাইডে রাখলাম। আর এই হচ্ছে বন্ধুরা ক্যানোপি, যেটা এক পাশে স্টিকার দেওয়া থাকে। কোম্পানির যে লোগোটা সেটা কিন্তু উপরের দিকে থাকবে, এটা কিন্তু নিচের দিকে থাকবে। আর যে ক্যানোপিটা দেওয়া আছে অনেকটাই হালকা, কিন্তু একটা দিকে বন্ধু দেখতে পাচ্ছ এটা কিন্তু ফাটবে না, একদম গ্যারান্টি আছে। অনেকটা অনেকটা পিসি যে কোয়ালিটি দেখতেই পাচ্ছ, একদম আমি হাতের মধ্যে একবার চাপা দিয়ে দিলাম তাও কিন্তু ভাঙবে না বন্ধুরা। এটা খুবই একটা ভালো একটা দিক বন্ধুরা। তো আমি এবার এখানে যে স্যাকেলটা দেখতে পাচ্ছ, এটা অরপেটের যে স্যাকেলগুলো আছে খুবই হেভি। তো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে ফ্যান আটকানোর যে নাটটা থাকে, আর এখানে কিন্তু যেই স্যাকেলটা দেখতে পাচ্ছ খুবই ভালো বন্ধুরা। তো বন্ধুরা, এই হচ্ছে গ্যারান্টি কার্ড। তো এখানে অবশ্যই তোমরা যে দোকান থেকে নেবে সেখানে কিন্তু অবশ্যই, তাহলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু তোমাদের গ্যারান্টির কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, এবার আমি বাক্সটাকে সাইড করে দিই। এই হচ্ছে বন্ধুরা মোটর। তো বন্ধুরা, লুকটা ঠিক এরকম তোমরা দেখতেই পাচ্ছ, একদম প্লেন মডেল। অন্যান্য যেগুলো থাকে একটুখানি এখানে সিলভার বা কিছু কোডিং করা থাকে বিট টাইপের, এরকম কোনো নেই এটাতে, একদমই প্লেন বন্ধুরা।
তো এখানে ক্যাপাসিটারটা একটু দেখে নেই। ক্যাপাসিটার এখানে যেটা দেওয়া আছে বন্ধুরা, এটা কিন্তু 1.5 এমএমডি, একদমই কম। আড়াই তো নর্মালি তো থাকে, এর এখানে এখানে যেটা জিনিস ভালো লাগলো না, সেটা কিন্তু ক্যাপাসিটারটা কিন্তু 1.5 এমএমডি, মানে 2 এমএমডিও না। তো বন্ধুরা এখানে পাওয়ার সেভিং গাইড যেটা দেওয়া আছে, এটা কিন্তু 1 স্টারে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে অরপেটের যে ব্র্যান্ড করা আছে। তো বন্ধুরা এবার আমরা পাখাতে চলে যাব। তো বন্ধুরা পাখাটা ঠিক এরকম ধরনের, তো অনেকটা হেভি ধরনের পাখা আছে এটা। তো বডির তুলনায় পাখার যে ওয়েটটা, তো সেই হিসাবে 3টা পাখা মিললে একটা ওয়েট হবে। তো এই জায়গাটা আমি একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, নর্মালি ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে কিন্তু অ্যালুমিনিয়াম যে পাখাটা হয় সেটা কিন্তু সবথেকে বেস্ট হয় বন্ধুরা। তো এটা মনে হয় না অ্যালুমিনিয়াম আছে। তো আমরা এটা টেস্ট করব। তো টেস্ট করার জন্য আমার কাছে একটা চুম্বক নিতে হবে। তো তোমরা কিন্তু বরাবরের মতো কিন্তু যখন কোনো কিছু টেস্ট করবে যে পাখাগুলো তখন কিন্তু একটা চুম্বক রাখতে হবে। তো আমার কাছে একটা এই ধরনের একটা চুম্বক আছে। তো আমি এটা দিয়ে তোমাদেরকে দেখাই যে আদৌ এটা লোহা না অ্যালুমিনিয়াম। তো দেখতেই পাচ্ছো পুরো আকর্ষণ করলো, দেখে নাও, পুরো কিন্তু আকর্ষণ করলো। তো এটা কিন্তু লোহার ব্লেড বন্ধুরা। তো একটা জিনিস এটা ডিসপয়েন্টেড, যেটা ব্র্যান্ডেড কোম্পানি এটা কিন্তু অ্যালুমিনিয়াম করলে সব থেকে বেস্ট হতো। তো যেহেতু এটা লোহার ব্লেড, তো অবশ্যই এটা ভারী হবে। স্পিডে যখন যখন এটা ঘুরবে তখন কিন্তু অনেকটা আস্তে আস্তে ঘুরবে, তারপর যখন স্পিড হবে সেই ক্ষেত্রে কিন্তু এটা কোনো আর অসুবিধা হবে না, কোনো অবস্থায় কোনো কিছু মনে হবে না বন্ধুরা। তো আমি দুটোকে একসঙ্গে আগে লাগিয়ে দেখি কীরকম লাগে দেখতে। তো দেখতে পাচ্ছ সেম, একদমই সিম্পল, দেখতেই পাচ্ছ লুকটা ঠিক এরকম আসবে। তো বন্ধুরা এটার যে যে প্রাইসটা আছে সেটা কিন্তু 1280 টাকা প্রাইস আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও আমাকে করতে পারো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলো না, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি এনে থাকি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।